সুইজারল্যান্ড ঘুরতে এলে এই ব্রিয়ান্স অ্যান্ড রথর্নের অসাধারণ এই রেলওয়ে জার্নি কখনোই মিস করবেন না। ব্রিয়ান্স থেকে কগভিল ট্রেনে চড়ে একাধারে পাহাড় আর লেকের অত্যাশ্চর্য দৃশ্য উপভোগ করতে করতে এগিয়ে চলে। সবুজ ঘাসে মোড়া ঢালু জমি যেন গড়িয়ে গিয়ে মিশছে ওই দূর পাহাড়ে ঘেরা ব্রিয়ান্স লেকে। ছাইয়া ছাইয়া তালে ট্রেন যত উপরে উঠবে ততই একটা দার্জিলিং কিংবা নর্থ বেঙ্গল ফিল আসবে। এরপর একাধিক গুহাপথ পেরিয়ে পৌঁছান ছোট্ট স্টেশনটিতে। রথর্ন যেতে গেলে এই ট্রেন আরও উপর পর্যন্ত যায়, সেটা আমাদের এই যাত্রায় সম্পূর্ণ হয়নি, কারণ মে 9 থেকে জুন 5 অব্দি এই ট্রেন চলে ক্ল্যানহাল্প মিডল স্টেশন অব্দি। উপরে পৌঁছেই দেখা মেলে ছোট্ট পাহাড়ি নদী বা ঝর্ণার। নানান রঙের পাহাড়ি ফুলের ফাঁকে চোখে পড়ে উপরের ওই উঁচু পাহাড়ের মাথায় রথর্ন, যা এবার আমাদের যাওয়া হলো না। আর চোখে পড়ে শান্ত, স্নিগ্ধ, পরিষ্কার একটা ছোট্ট সুইস গ্রাম। পায়ে হেঁটে খানিক উপভোগ করে নিতে পারেন এই গ্রামের শোভা এবং পরিবেশ। মে 9 থেকে জুন 5 অব্দি এই ট্রেন চলে ক্ল্যানহাল্প মিডল স্টেশন অব্দি, আর জুন 6 থেকে অক্টোবর 25 অব্দি এই ট্রেন চলে একদম ব্রিয়ান্স আর রথর্নের টপ অব্দি, অর্থাৎ চূড়ায়। ফিরতি পথেও দুধারে দৃশ্য চোখ জুড়ানো, সবুজ গালিচা মোড়া যাত্রাপথে সুন্দর ডিজাইনার গাছ, ছোট্ট একটা ভিউ পয়েন্ট, মেঘের খেলা, পাহাড় আর লেক, আর এসবের সাথে তালে তাল মিলিয়ে ছুটে চলেছে ছোট্ট এই কগভিল ট্রেন। সুইস আল্পসের মনোমুগ্ধকর দৃশ্যগুলি যেমন এই যাত্রাপথে আপনার মনকে মুগ্ধ করবে, তেমনই বিস্ময় জাগাবে সুইস ইঞ্জিনিয়ারিংয়ের এই অসাধারণ 360 ডিগ্রি ব্রিয়ান্স আর রথর্ন রেলওয়ে।